হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আওয়ার হেলথ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আশা করি আল্লাহর অসীম রহমত আপনি অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দর্শক, আজকে একটি কমন এবং একটি জেনারেল একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে কাশির সমস্যা। সাধারণত কাশির সমস্যা হয় না বা জীবনে কাশির সমস্যা দেখা দেয় না, বছরে কাশির সমস্যা হয় না এমন মানুষ খুব কম। বাচ্চা থেকে শুরু করে সবারই কাশির সমস্যাটি দেখা দেয়। তো কাশির সিরাপের জন্য অনেকে আমার একটি ভিডিওতে কমেন্টও করেছেন। তো দর্শক, কাশির সিরাপের জন্য কোন সিরাপটা আপনার জন্য বেস্ট, কোন সিরাপের মাধ্যমে আপনার কাশিটি চলে যাবে এবং আপনি এই কাশির সমস্যা থেকে মুক্তি পাবেন। তো দর্শক, কথা না বলি সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দর্শক, কাশির এই সমস্যার সমাধানের জন্য আপনার যে ওষুধটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বেশি কাজ করে সেটি হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির থাইবি সিরাপ। দর্শক, এই থাইবি সিরাপের মাধ্যমে অনেকের এবং এটি ইন্টারন্যাশনাল কৃত এবং এটি ড্রাগ বাংলাদেশে কয়েকটি ব্র্যান্ড কোম্পানির মধ্যে ড্রাগটি রয়েছে তার মধ্যে। তো দর্শক, এখানে থাইবি সিরাপটির বর্তমান প্রাইস হচ্ছে 150 টাকা। তো দর্শক, এটি আপনি চাইলে যে কোনো ফার্মাসিউটিক্যালস দোকান থেকে খুব সহজে পেয়ে যাবেন। তো দর্শক, এটি যদি আপনি খাওয়ার নিয়ম যদি জানতে চান, খাওয়ার নিয়মটি হচ্ছে 2 চামচ করে, আপনি যদি আপনার বয়স যদি 12 থেকে 18-র উপর হয়ে থাকে, 12-র উপর হয়ে থাকে, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, আপনি 2 চামচ করে 3 থেকে 2 বার খাবেন। 3 বার খেতে পারেন যখন আপনার কাশির সমস্যা বেশি দেখা থাকে, 2 চামচ করে। তো দর্শক, ইনশাল্লাহ এই সিরাপের মাধ্যমে এটি একটি ইউনিক ওষুধ এবং এটি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ব্র্যান্ডের একটি কোম্পানির ওষুধ। তো দর্শক, এটির মাধ্যমে ইনশাল্লাহ থাইবি সিরাপের মাধ্যমে ইনশাল্লাহ আপনার কাশির সমস্যাটির সমাধান হবে। তো দর্শক, কাশির সমস্যার সমাধানের জন্য ব্যাপকভাবে কাজ করে এই থাইবি সিরাপটি। তো দর্শক, থাইবি সিরাপের মাধ্যমে ইনশাল্লাহ আপনার কাশির সমস্যাটা চলে যাবে। তো দর্শক, যারা এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটির দ্বারা যদি কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংকস ফর ওয়াচিং. Do not forget to subscribe.